নমস্কার বন্ধুরা, দীপালি কিচেন উইথ ফুড রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি ঘ্যাটকোলের ডাঁটা। আগে একদিন ঘ্যাটকোলের পাতা বাটা দেখিয়েছিলাম, আজকে ঘ্যাটকোলের ডাঁটা রান্না হবে। রান্নাটা করবে আমার বড় মামি। দেখুন কিভাবে রান্নাটা করে। আদা রসুন ছেলে নিয়েছে, এই যে এগুলো। বন্ধুরা দেখুন কিভাবে বেছে নিচ্ছে। এগুলো কিন্তু সেই ছোট ছোট হয় সেই ডাঁটাগুলো না, এগুলো একটু অন্যরকম এবং এগুলো পাহাড়ে, এখানকার পাহাড়ে হয়, প্রচুর পরিমাণে পাওয়া যায়। অনেক মোটা, দেখুন দেখতে প্রায় শাপলার মতো। আর আদা রসুন সব কিছু বেছে বুছে একটা প্লেটে কেটে নিয়েছে। সুন্দরভাবে মামি বেছে নিচ্ছে ডাঁটাগুলি। দেখেছেন কিভাবে বেছে নিয়েছে। আমাদের কাটা হয়ে গেছে, বাকিগুলো থাকবে, এইটুকুই আজকে রান্না করবে। হ্যাঁ, কাটা হয়ে গেছে ঘ্যাটকোলের ডাঁটা। এবার ধুয়ে মামি গ্যাস চুলি অন করে একটুখানি ভাপ দিয়ে মানে সিদ্ধ করে নিচ্ছে হালকাভাবে নুন দিয়ে। নুন দেওয়ার পর একটু সিদ্ধ করে নিচ্ছে। বাপ রে বাপ, কচুর ভিতর দেখি গরম কড়াইতেও হাত দিয়ে নাড়াচাড়া করছে। একদিকে তো ঘ্যাটকোল ডাঁটা সিদ্ধ বসিয়ে দিয়েছে, এদিকে আদা রসুন শুকনো লঙ্কা জিরে নিয়ে নিয়েছে। শুকনো লঙ্কাগুলো বেটে নিচ্ছে। এইভাবে রসুন আদা জিরে সবগুলি বেটে নেবে এক এক করে। প্রথমে শুকনো লঙ্কা মামি বেটে নিচ্ছে। সত্যি বলতে বাটা মশলা দিয়ে রান্না করার স্বাদটাই আলাদা। যতই লঙ্কার গুঁড়ো থাক না কেন আর যাই থাক না কেন, লঙ্কা বেটে জিরে বেটে রান্নার স্বাদটা কিন্তু আলাদা। এবং আমার এই মামি বিশেষ করে বাটা বুটি দিয়ে বেশি রান্নাটা করে এবং সত্যি অনেক ভালো রান্না করতে পারে ইনি। বন্ধুরা, মামি পান খাচ্ছিল, আমি বলছি তোমার মুখটা একটু তুলি, এত পান খেতে পারো? মামি বলছি ভিডিও কর আর আমার মুখটা তোল, তাহলে দেবো তোর মুখে পুতো দিয়ে ছ্যাঁচা। দিছে আদা দিছো না, আদা এখন আদাটা বেটে নিচ্ছে। আদা একটুখানি বেটে নেওয়ার পর রসুন দিয়ে আদা রসুন একসাথে করে বেটে নেওয়া হচ্ছে। আর এই বাটাবুটি কার কাছ থেকে শিখছো, তোমার মা? আদা রসুন বেটে রেখেছে, এই যে লঙ্কা দেখুন। আদা রসুন তো বেটে নিয়েছে, প্লাস লঙ্কাটাও বাটা হয়ে গেছে। এখন জিরেটা বেটে নেওয়া হচ্ছে। মামি জিরেগুলো একটু জলে ধুয়ে তারপরে বেটে নেবে। জিরেটা বাটা হলেই বাটা মশলাগুলো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, জিরেটাও বাটা হয়ে গেছে প্রায় মামির। জিরে বাটা হয়ে গেছে, এখন রান্নাটা কিভাবে করে দেখব। জিরা বাটাটা এবার তুলে নিচ্ছে। সব কিছু বাটাবাটি করে নিয়েছে, এর ভিতরে আমাদের ঘ্যাটকোলের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মামি তুলে নিচ্ছে একটা ছেঁকনির সাহায্যে। ঘ্যাটকোলের ডাঁটাগুলি জল থেকে তুলে নিয়েছে।
এবার কড়াই বসিয়ে দিয়েছে রান্নার জন্য। গ্যাস চুলির পাওয়ারটা একটু বাড়িয়ে দিয়েছে মামি। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। 2-3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিল। না, একটু বেশি পরিমাণ তেল দিচ্ছে, আবারও দেখে দিচ্ছে মামি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছে জিরে, সাদা প্লেন জিরেটা দিয়ে দিয়েছে। জিরে ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছে তেজপাতা জিরে ফোড়নে দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে মামি নেড়েচেড়ে ভেজে নিচ্ছে একটু হালকা করে। আর দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলিও একটু হালকা ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ ও লঙ্কাটা একটু হালকাভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছে বাকি বাটা মশলা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে জিরে বাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার লবণ দিচ্ছে পরিমাণ মতো ও সেই লঙ্কা বাটা সম্পূর্ণটাই দিয়ে দিয়েছে। কত ঝাল হবে জানি না, কিন্তু একটু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছে মামি এখানে। সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। একটুখানি দেখুন বন্ধুরা, আর একটু তেল দিয়ে দিল মামি, মানে তেল দিয়েই কষিয়ে নিচ্ছে মশলাটা। ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষিয়ে নিয়েছে, এবার কেটে রাখা ঘ্যাটকোল দিয়ে দেবে। ঘ্যাটকোলের একটু জল আছে কিনা আর একটু ফেলে নিল। এবার সিদ্ধ করে রাখা ঘ্যাটকোল ডাঁটাগুলো দিয়ে দিচ্ছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই তো হয়ে যাবে রান্না। না বন্ধুরা, নিলেই হবে না, কিছু সময় ভালো মতনই রান্না করতে হবে। দেখি, এই তো কি সুন্দর দেখাচ্ছে। ভালোভাবে মশলার সাথে ঘ্যাটকোল ডাঁটাগুলো মিশিয়ে নিয়েছে। শাপলার মতো দেখতে লাগছে, বলো মামি? বন্ধুরা, উভু শাপলার মতো দেখতে মনে হচ্ছে। তো এটা ঢেকে দিচ্ছে না, যেহেতু সেদ্ধ করা। মামি বলছে ঢেকে দিলে জল বের হবে বেশি, তাই এইভাবে জলটা টানিয়ে নিচ্ছে। দেখতে তো খুব সুন্দর মনে হচ্ছে, খেতেও দারুণ স্বাদ হবে হয়তো। ধীরে ধীরে সিদ্ধ হলে কিছু প্রচুর সিদ্ধ হয়েছিল না মামি? আঁচটা মিডিয়াম আছে। একটু বাড়ানো থাকলে মস্ত জালটা একটু বাড়াই দিয়ে জলটা একটু টান না টানলে হয় না। দেখুন বন্ধুরা, মানে কি সুন্দর রং হয়েছে, সত্যি লোভনীয়। আর সত্যি খেতে মজা হবে মনে হচ্ছে। ঝাল ঝাল তো বেশ হবেই, এই বর্ষার মৌসুমে তো একটু ঝাল হলে ভালো লাগে খেতে। কারা কারা ঘ্যাটকোল ডাঁটা খেতে ভালোবাসেন এবং কচু এই জাতীয় জিনিস কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা দেখুন, আমি বারবার একই কথা বলছি, মনে হচ্ছে যেন শাপলা, ঠিক যেন শাপলার মতো,
কিন্তু খাওয়ার পরে পার্থক্যটা বোঝা যাবে। শাপলার থেকেও দুর্দান্ত স্বাদের হয় এবং সত্যি খুবই খুবই সুস্বাদু। যারা যারা খেয়েছেন তারা জানেন হয়তো। আমাদের রান্নাটাও হয়ে গেছে। এবার মামি গ্যাস চুলি অফ করে একটা প্লেটে নামিয়ে নেবে। একটা প্লেটে নামিয়ে নিচ্ছে। এবার আমাদের আজকের এই রেসিপিটা কেমন লেগেছে, আপনারাও বাড়িতে এইভাবে করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। সকলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।